মিঠু পচা পাখি মিয়াও মিঠু কুতি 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 কথা কুতি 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 টকে টু যা হো টু টকে জত টকে জত কত মিঠু মিঠু ভয় দেখো তো মিঠু কি কয় এগুলো এইসব কি করো ওরে বাবা যা যা তুমি হাসো মিঠু হ্যাঁ মিঠু তাই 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 মিঠু ভয় দেখাও তো হ্যাঁ মিঠু ভয় দেখাও তো ফোনের উপর বসছো কেন তাহলে ফোনের উপর বসতেছো কেন কাক পাখি কেমনে ডাকে মিঠু এ মিঠু মিঠু তুমি কাক পাখি কামড় দিতে যাও তাই না মিঠু সেদিন কাক পাখি কামড় দিতে গেছে ওর গায়ে যে একটা লোম নাই ওরা কাকে যে কামড় দিবে এটা হুঁশ নাই টকি ফোনটা আগে যাবে তো আমার খোসা না দিলে তোমার ভালো লাগে না দেখো দেখো তো মিঠু পাখি এ মিঠু ধরতে দিবে না মিঠু মিঠু ধরছি ধরছি টানে নিতেছে কি ভাবে সে টানে নিতেছে দুষ্ট পাখি তুমি দে দে ধরে একটু লেজটা তাই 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 এই না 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 ফোন ধরে আসো না তুমি কুচি কুচি দে তো কুচি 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 কামড় দিতেছো কেন আমার ব্যথা লাগে না বুঝি জুই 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 দুষ্ট পাখি তুমি তাই দয় তাই ভয় দেখো তো